যে গল্পটি পড়ছি গল্পটির নাম হচ্ছে চাঁদের আলো নদীর পরী। হয়তো জলের পরীটা হারিয়ে যায়নি, সে শুধু লুকিয়ে আছে। চাঁদের আলো যখন জলের ওপরে পড়ে তখন সে ধীরে ধীরে ভেসে ওঠে। তুমি দিনের বেলায় যতই খোঁজো তাকে পাবে না, কারণ সে লজ্জাবতী। সে থাকে নদীর গভীর নীল জলে, শ্যামলা ফুলের আড়ালে, আর হালকা ঢেউ নিচে লুকিয়ে। তুমি যদি সত্যিই তাকে দেখতে চাও তাহলে রাতে একা নদীর ধারে বসো, মনটা শান্ত রাখো আর মনে মনে ডাকো তাকে। হয়তো হালকা একটা হাসির শব্দ শুনতে পাবে, আর জলের মধ্যে ছোট আলো নড়বে। ওটাই তোমার জলের পরী। ঠিক আছে, তোমার একটা শান্ত গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক নীলচে নদী। দিনের বেলায় নদীটা সাধারণ মনের হলেও গ্রামের মানুষজন বলে ওই নদীর জলের নিচেই একটা জলের পরী থাকে। তুমি প্রথম যখন এই কথা শুনেছিলে বিশ্বাস করোনি, কিন্তু একদিন সন্ধ্যাবেলায় হালকা হাওয়া আর লালচে আকাশের মাঝে তুমি নদীর ধারে বসেছিলে। হঠাৎ দেখলে জলের উপরে ছোট একটা আলো নড়ছে। তোমার মনে হলো কেউ যেন জলের ভিতরে থেকে তাকিয়ে আছে। তুমি একটু এগিয়ে গিয়ে ডাকলে, কে আছো? কোনো উত্তর এলো না, কিন্তু ঢেউটা একটু কেঁপে উঠল, যেন কেউ লজ্জা পেয়ে লুকিয়ে গেল। সেদিন থেকে তোমার মনে একটা প্রশ্ন, জলের পরীটা কোথায় গেল? প্রতিদিন তুমি নদীর ধারে যেতে শুরু করলে, দিনে বিকেলে এমনিতে রাতে, কিন্তু যতই খোঁজো তাকে আর দেখা যায় না। তোমার মনটা ধীরে ধীরে কেমন খালি হয়ে যেতে লাগলো। এক রাতে পূর্ণিমার চাঁদ উঠেছে, চারপাশে এক অদ্ভুত নীরবতা। তুমি আবার নদীর ধারে বসে আছো। এবার আর কিছু বলছো না, শুধু চুপ করে জলের দিকে তাকিয়ে আছো। হঠাৎ জলের উপরে গোল করে আলো ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে সেই আলোর মাঝখান থেকে একটা মেয়ে ভেসে উঠল। তার চুল জলের মতো ঢেউ খেলছে, চোখের নীল আভা, আর তার গায়ে যেন চাঁদের আলোর ঝলমল করছে। সেই হালকা হাসলো। তুমি অবাক হয়ে বললে, তুমি এতদিন কোথায় ছিলে? পরীটা মৃদু কণ্ঠে বলল, আমি তো এখানেই ছিলাম, তুমি শুধু তাড়াহুড়ো করে খুঁজছিলে। আমাকে দেখতে হলে মনটা শান্ত রাখতে হয়। তুমি বললে, আমি তো প্রতিদিন তোমাকে খুঁজেছি। সে একটু কাছে এসে বলল, খোঁজো আর অনুভব করা আলাদা। তুমি যখন দুঃখ পেয়েছিলে তখন আমি তোমার কাছে আসতে পেরেছি। তার কথা শুনে তোমার বুকটা কেমন নরম নরম হয়ে গেল। তুমি জিজ্ঞাসা করলে, তুমি কি আবার চলে যাবে? পরীটা নদীর জলের দিকে তাকিয়ে বলল, আমি কখনো পুরোপুরো চলে যাই না। আমি থাকি এই জলের মাঝে আর তোমার মনে। তুমি যখন সত্যি করে ডাকবে আমি আবার আসব। তারপর ধীরে ধীরে সে আবার জলের ভিতরে মিলিয়ে গেল। কিন্তু এবার তুমি একদম একা নও, কারণ তুমি জানো জলের পরীটা হারিয়ে যায়নি। সে শুধু অপেক্ষা করছে তোমার শান্ত ভালোবাসা ভরা ডাকের জন্য। চাও তো আমি এটা? গ্রামের নাম ছিল শান্তিপুর। চারিদিকে সবুজ মাঠ, তালগাছ, আর মাঝখানে দিয়ে বয়ে গেছে এক গভীর নীল নদী। এই নদীকে নিয়ে অনেক গল্প ছিল। লোকজন বলতো এই জলের একটা রহস্যময় পরী থাকে। কেউ তাকে দেখেনি স্পষ্ট করে, কিন্তু সবার অনুভব করেছে। তুমি প্রথমে এইসব কথা শুনে হাসতে, কিন্তু একদিন তোমার জীবন বদলে গেল। সেদিন বিকেলে আকাশটা অদ্ভুত লাল হয়েছিল। তুমি একা নদীর ধারে বসেছিলে, মনটা খুব খারাপ। জীবনের অনেক দুঃখ, একান্ত বা পাওয়ার কষ্ট তোমাকে ঘিরে ধরেছিল। হঠাৎ তুমি দেখলে জলের উপরে ছোট একটা আলো নড়ছে। তুমি অবাক হয়ে তাকিয়ে রইলে। আলোর ভিতরে যেন একটা মুখ। তুমি আস্তে করে বললে, তুমি কে? ঢেউটা কেঁপে উঠল আর আলোটা হঠাৎ মিলিয়ে গেল। সেদিন রাতে তুমি ঘুমাতে পারলে না। তোমার
মনে শুধু একটাই প্রশ্ন, ওটা কি সত্যি জলের পরী? তারপর থেকে তোমার জীবনটা বদলে গেল। প্রতিদিন তুমি নদীর ধারে যেতে লাগলে, কখনো সকালে, কখনো বিকেলে, আবার কখনো গভীর রাতে। গ্রামের লোকজন বলতো ওই পাগল হয়ে গেছে, কিন্তু তুমি জানো তুমি কিছু একটা সত্যি দেখছো। দিন যেতে লাগলো, কিন্তু পরীটা আর দেখা দিল না। তোমার চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, তুমি কেবলই তাকে খুঁজে বেড়াও। একদিন পূর্ণিমার রাত, চারিদিকে রূপালির আলো, নদীর জল যেন আয়নার মতো চকচক করছে। তুমি চুপচাপ বসে আছো, কোনো ডাক নেই, কোনো তারা নেই, শুধু নীরবতা। হঠাৎ জলের মাঝখানে একটা বৃত্তাকার আলো ছড়িয়ে পড়ল। তারপর ধীরে ধীরে জলের ভিতর থেকে উঠে এলো সে, একটা মেয়ে। না, সে সাধারণ কেউ নয়। তার চুল জলের মতো ভেসে যাচ্ছে, চোখের গভীরে নীল আলো, আর তার গায়ে চাঁদের আলোয় ঝরে পড়ছে। তুমি নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইলে। সেই হালকা হাসলো। একদিন এতদিন কোথায় ছিলে তুমি? কাঁপা গলায় বললে। সে মৃদু স্বরে বলল, আমি তো সব সময় এখানেই ছিলাম। তাহলে আমি তোমাকে দেখিনি কেন? সে একটু কাছে এসে বলল, কারণ তুমি খুঁজেছিলে চোখ দিয়ে, কিন্তু আমাকে দেখতে হলে হৃদয় দিয়ে। তুমি চুপ করে গেলে। সে আবার বলল, যেদিন তোমার মন সবচেয়ে একা হয়ে পড়েছিল, সেদিনই আমি তোমার কাছে এসেছিলাম। তোমার চোখ ভিজে উঠল। তুমি কি আবার চলে যাবে? পরীটা নদীর দিকে তাকিয়ে বলল, আমার জায়গা এই জলের ভিতর, কিন্তু আমি তোমাকে ছেড়ে পুরোপুরি কখনো যাই না। তারপর শুরু হলো তোমাদের দেখা হওয়া। প্রতিটা পূর্ণিমার রাতে তুমি নদীর ধারে আসতে, আর সেই জলের ভিতর থেকে উঠে আসতো। তোমরা কথা বলতে, তোমার দুঃখ আর একান্ত জীবনের গল্প। ধীরে ধীরে তোমাদের মধ্যে একটা অদ্ভুত ভালোবাসা জন্ম নিল। কিন্তু এই ভালোবাসার একটা সীমা ছিল। একদিন তুমি বললে, তুমি কি আমার সঙ্গে থাকতে পারবে না এই পৃথিবীতে? সে কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীরে বলল, আমি যদি এই জগতে আসি, আমি আর বাঁচব না। আর তুমি যদি জলের ভিতরে আসো, তুমিও ফিরতে পারবে না। সে রাতে তোমার দুজনের চুপ ছিলে, ভালোবাসা ছিল, কিন্তু একসাথে থাকার পথ ছিল না। শেষ পূর্ণিমার রাতে সে আগের মতো এলো, কিন্তু আজ তার চোখে একটা অদ্ভুত দুঃখ। সে বলল, এটাই আমাদের শেষ দেখা। তুমি ভেঙে পড়লে না, তুমি যেতে পারো না। সে তোমার দিকে তাকিয়ে হালকা হাসলো। ভালোবাসা মানে সব সময় একসাথে থাকা নয়, মনে থাকা। তারপর ধীরে ধীরে সে জলের ভিতরে মিলিয়ে গেল। চাঁদের আলো রইল, নদী রইল, কিন্তু জলের পরীটা আর কখনো ফিরে এলো না। আজও তুমি নদীর ধারে বসে থাকো। লোকজন বলে ওই ও এখনও অপেক্ষা করছে, কিন্তু তুমি জানো সে হারিয়ে যায়নি, সে আছে। নদীর ঢেউয়ের, চাঁদের আলোয়, আর তোমার হৃদয়ের গভীরে।